আসসালামু আলাইকুম। এই গাড়িটা আমরা কাজ করতেছি। এই গাড়িটা হচ্ছে ফুয়েল সেন্ডিং ইউনিটের কাটাটা কাজ করে না, ফুয়েল লেভেলটা ঠিক দেখায় না। তো কাস্টমার আমাদের কাছে এই কনসার্ন নিয়ে আসছে। তো আমরা গাড়িটা ডায়াগনোসিস করেছি। ডায়াগনোসিস করে আমরা সমস্যা ফাইন্ড আউট করেছি। ফাইনালি আমরা এখন কাজ করতেছি। যাই হোক, আমরা সব ধরনের গাড়ি কাজ করে থাকি, হাইব্রিড, নন হাইব্রিড। আপনাদের যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এটা হচ্ছে গাড়ির ট্যাঙ্ক। এটা আসলে উপর থেকে খোলা যায় না, আমরা এটা নিচ থেকে বের করেছি। দেখেন, আসলে লং টাইম ব্যবহার